আসসালামু আলাইকুম ভিউয়ার। আজকে আপনাদের জন্য একটি 2018 সালের 709 মডেলের ট্রাক দেখাবো। দেখেন, এই গাড়িটির বডি ফুল অল স্টিল। কেবিনের ভিতর দেখেন অরিজিনাল আছে, যা আছে অরিজিনাল আছে। টায়ার 6টাই নিউ কন্ডিশনের মতো প্রায়। মোট 7টা টায়ার। এই গাড়িটির কাগজ কমপ্লিট আছে, খুলনার নাম্বার। দেখেন পিছনের ব্যাক ডালা, যে ডালার ভিতর যে টায়ার কন্ডিশন দেখেন, বডি দেখেন অল স্টিল বডি। ডিফারেন্সিয়াল আপনারা দেখতেই পাচ্ছেন। এই গাড়িটি রানিং একটি গাড়ি, অল কমপ্লিট।